হ্যালো বন্ধুরা, আজকে আমি একজনকে দেখাতে চলেছি। একটা ডান্সার, সে কোনো বলিউডের না, কোনো হলিউডের না, কোনো সিনেমার না। সে হলো একটা আমাদের পাশের পাড়ার একটা কাকুর ডান্স। ঠিক আছে, তার ডান্স দেখে আপনারাও এভাবে ডান্স করতে লেগে যাবেন। এ তো সুন্দর ডান্স করে। ডান্স যদি ভালো না লাগে তাহলে পয়সা ফেরত, আমি গ্যারেন্টি নিচ্ছি। এই যে দেখো। Baby, calm down, calm down. Girl, this your body, it puts in my heart for lockdown, oh lockdown. Girl, you sweet like रुको जरा सबर करो।